আসসালামু আলাইকুম। হোম প্লেট কিচেন আপনাদের স্বাগতম। আজকে আমি দেখাবো গ্যাসের চুলায় বারবিকিউ চিকেন। বারবিকিউ চিকেনটা তাওয়া বা যে কোনো ফ্রাই প্যানে তৈরি করতে পারবেন খুবই সহজে। আর এই বারবিকিউ চিকেনটা আমি তৈরি করছি ঘরে থাকা খুবই সহজ মশলা দিয়ে, যা সবসময় হাতের কাছে থাকে। আশা করি রেসিপিটা আপনাদেরকে ভালো লাগবে। বারবিকিউ বানানোর জন্য এখানে চিকেন নিয়েছি 4টা। এবার চিকেনের যে অংশগুলো মাংস বেশি সেখানে কেটে কেটে নেব, যাতে ভেতরে মশলা ভালো করে ঢুকতে পারে, যাতে ভেতরে ভালোভাবে কুক হতে পারে। সামান্য একটু ক্যাপ দিয়ে দুই পাশে এভাবে কেটে কেটে নিব। একটু ডিপ করে কেটে নিচ্ছি। চুলাতে বারবিকিউ করব এই জন্য বেশি বড় না নেওয়াটাই ভালো। চিকেনটা ম্যারিনেট করার জন্য লবণ নিজেদের স্বাদ মতোই নিতে হবে। সাধারণত 1 কেজি চিকেনের জন্য একটু লবণ দিলেই হবে। চিকেনে আপনারা লেবু রসটা ব্যবহার করতে পারবেন। চিকেন আর লেবু রস ভালোভাবে মেখে নিব। যেমন সফট হবে তেমন লবণটাও ভেতরে ভালোভাবে ঢুকবে। লেবু রস দিলে গন্ধ দূর করতে সাহায্য করে। এবারে সাথে সাথে বারবিকিউ মশলাটা মিক্স করে নিব। এখানে নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচের মতো টক দই, 3 টেবিল চামচ আদা বাটা, টেবিল চামচ রসুন, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া কিংবা নিজেদের স্বাদ মতো ঝালটা দিতে হবে। আধা চা চামচের মতো হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ বারবিকিউ মশলা। বাসায় তৈরি করা বারবিকিউ মশলা দিয়ে দিচ্ছি। ভাজা জিরার গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি আধা চা চামচ। এবার সব কিছু খুব ভালোভাবে মেখে নিব। এই মশলার ভিতরে কোনো লাঞ্চ না থাকে। সব মশলাগুলো এখন চিকেনের উপর ঢেলে দিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে চিকেনটা এভাবে মেখে নিতে হবে। মশলাগুলো চিকেনের ভিতরে একদম ভালোভাবে ঢুকে যেতে পারে। এখন এটাকে ঢেকে রাখবো। চেষ্টা করেছি এই বারবিকিউটা সামান্য কিছু মশলা দিয়ে তৈরি করে দেখাবো। তেল দিয়ে কোনো ঢাকনা বা পেপার দিয়ে ঢেকে রাখতে হবে। সারা রাত ফ্রিজে রেখে দিতে হবে। ওভারনাইট রাখলেই হয়ে যাবে। তবে যদি হাতে একেবারে সময় না থাকে, তারপরেও 1 ঘন্টা ম্যারিনেট তো করতেই হবে, তো সেক্ষেত্রে ফ্রিজে রাখার প্রয়োজন নেই। এবার আমি চিকেনগুলোকেও আরও ভালোভাবে একটু মশলা মাখিয়ে নিব, নিচ থেকে ওপরে, ওপর থেকে নিচে। তারপরে যাবো এটা চুলোতে ফ্রাই করতে। তো চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে সামান্য একটু তেল দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার একটা একটা করে চিকেনের পিস দিয়ে দিচ্ছি। খুব বেশি চাপাচাপি করে এটাকে দিবেন না। চিকেনগুলোকে খুব বেশি আছে সেদ্ধ করা যাবে না, একটু মিডিয়াম আছে সেদ্ধটা করে নিতে হবে। ঢাকনা দিয়ে এটাকে ভালো মতো সেদ্ধ করে নিতে হবে। তবে একটু পর পর ঢাকনাটা উল্টিয়ে দিতে হবে, এক পাশে যাতে আবার পুড়ে না যায়। এখানে একটু বাটার দিয়ে দিলাম। বেশ কয়েকবার করে কুক করতে হবে সেদ্ধ ভেতরে ভালোভাবে হওয়ার জন্য। ঠিক এভাবে বেশ কয়েকবার আমি উল্টে দিচ্ছি এবং চিকেনটাকে আমি পুরোপুরি সেদ্ধ করে নিয়েছি। বারবিকিউ আসল ফ্লেভার কিন্তু বাটারে, তবে আপনারা চাইলে কয়লা দিয়েও করতে পারবেন। তো ব্যাস একইভাবে আমি সবগুলোই পুরোপুরি সেদ্ধ করে নিয়েছি। আমার মোটামুটি পুড়তে ব্যাস 20 থেকে 25 মিনিটের মতো সময় লেগে গেছে চুলার মিডিয়াম লো হিটে বারবিকিউটা তৈরি করতে। ভেতরে কেমন সেদ্ধ হয়েছে পুরতিটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক ভিডিও আছে, চাইলে সেগুলো দেখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।